911 and Ford van E-150 আছে, ভালো বডি ছিল, লাইট অন আছে একটু কমছে এবং ফিউজগুলো সব চেক করা হচ্ছে, তো ফিউজের কোনো সমস্যা নাই। রেড করার জন্য স্কেলার কোনো সাপোর্ট দিয়ে রেড করার জন্য কী সমস্যা কিছুই বুঝতেছি না। এখানে কিছু কিছু জিনিস সিকিউরিটি লাইট যেটা আছে ব্লিঙ্ক করতেছে, সব লাইট চলে আসছে, লাইট অফ অন হইতেছে এবং যেখানে মাইলেজ যেগুলো সব ডট ডট হয়ে গেছে, অনেকগুলো সিচুয়েশন এখানে ক্রিয়েট হয়েছে। কোনোভাবেই এটা নিতেছে না, গাড়ি স্টার্ট হইতেছে না, কোনো রেসপন্স নাই, চাবি নিতেছে না, কোনো কিছু হইতেছে না। ঠিক আছে, তো এটা আমরা কাজ করবো ইনশাল্লাহ এখন। ঠিক আছে, দেখি আলহামদুলিল্লাহ কি হয়। আমরা এখন সবগুলো এখানে টেস্টার লাগাইছি, টেস্টার লাগানোর পর আমরা কাজ করতে গাড়ির কোনো মুভমেন্ট, গাড়িটা আসছে মুভ করে আসছে, ট্রাক নিয়ে আসছে গাড়িটাকে। তো এখন এই গাড়িটার সঙ্গে আমরা দেখবো কেন ক্রিয়েট হয়েছে। যে লোক বলছে যে 3 দিন আগে গাড়িটাকে ড্রাইভ করে নিয়ে এনে পার্কিংয়ে রাখছে, এবং পার্কিংয়ে রাখার পরে এই সমস্যাগুলো ক্রিয়েট হয়েছে। এখন আমরা দেখবো এই সমস্যাটা কেন ক্রিয়েট হয়েছে, ওই কাজগুলো করবো ইনশাআল্লাহ।